नमस्कार बंधुरा कैरियर 365 बेंगली यूट्यूब चैनले अपन सकल के आबारो स्वागत जानाई। बंधुरा अपन सकल के कैरियर 365 बेंगली यूट्यूब चैनल पक्ष के हैपी न्यू ईयर। प्रत्येक नतून बचर खूब भलो काटुक एवं अपन समस्त इच्छा यह बचर पूर्ण होक यही कामना करी। तई आमरा यह बचर नतून जो विज्ञप्ति बार करा हुआ है डिपार्टमेंट अफ हेल्थ एंड फैमिली वेलफेयर पक्ष के से विज्ञप्ति नहीं क्योंकि चले तो बंधुरा DHFWS एर पक्ष क्योंकि अपन नान पदे क्योंकि वैकेंसी बार करा हुआ है। तो कौन कौन पोस्टर जो कतगुली वैकेंसी आज क्यों अपना आवेदन करबें एवं शेष तारीख कब सम्पूर्ण डिटेल्स किन्तु आमरा ए भिडियोटर माध्यम आपनादेरके जानाबो। तो आपनादेर काछे विनीत अनुरोध जो भिडियोटी स्किप ना करे सम्पूर्ण देखबेन एबं बंधुरा टेलिग्रामे किन्तु आपनारा आमादेरके नियमित फलो करते पारेन। सेखाने किन्तु आमरा नियमित चाकरीर नोटिफिकेशनगुली पोस्ट करते थाकि सेखान थेके आपनारा डाउनलोड करे निते पारेन। लिंक किन्तु नीचे आमरा डेस्क्रिप्शन बक्से दिए राखबो। तो चलुन बंधुरा आर कथा ना बाड़िये आजके भिडियोटी शुरू करा जाक। देखुन एखाने किन्तु आमरा DHFWS एर किन्तु अफिसियल नोटिफिकेशने चले एसेछि। एखाने किन्तु देखुन विष्णुपुर हेल्थ डिस्ट्रिक्टर पक्ष किन्तु वैकेंसिटी बार करा हुआ है। पिनकोड देखो देवा आज 722122 इमेल आईडी किन्तु एखाने देवा आज। नोटिफिकेशन किन्तु देखो बार करा हुआ है 28/12/2021। तो देखो एखाने किन्तु बोले देवा आज जो वाक इन इंटरव्यूर माध्यम किन्तु आपनादेर सिलेक्शन होबे। तो देखो वाक इन इंटरव्यूटी किन्तु आपनादेर होबे होच्छे 3/1/2022 अर्थात मंडे एवं 4/1/2022 अर्थात मंगलवार ट्यूजडे। तो ये दो दिन किन्तु अपने वाक इन इंटरव्यूर माध्यम किन्तु सिलेक्शन होबे। एवं देखुन सिलेक्शन किन्तु देखुन एकेडमिक स्कोर रिटेन टेस्ट कम्प्यूटर टेस्ट इंटरव्यू एवं एक्सपीरियंसर उपरे किन्तु अपने सिलेक्शन होबे। कौन कौन पोस्टर जोना वैकेंसी बार करा हुआ है देखुन एखाने प्रथम पोस्ट ही होच्छे अपने कुक। एखाने किन्तु यूआर कैटेगरीते फिमेल ऑनलि बोले देवा आछे। एवं देखो एसेंशियल क्वालिफिकेशन देखो हायर सेकेंडरी पास होते हैं ताहले किन्तु अपनारा आवेदन करते पारबेन। सेम डिस्ट्रिक्टर मध्य किन्तु होते हैं 5 किलोमीटर मध्य। एवं देखो मोड अफ सिलेक्शन देखो एकेडमिक क्वालिफिकेशन मार्क्स माध्यमिक एवं उच्च माध्यमिक मार्क्स एवं इंटरव्यूर मार्क्सर उपरे किन्तु अपनादेर सिलेक्शन होबे। बयस किन्तु देखो एखाने बोले देवा आछे 20 থেকে 40 এর मध्य एज पार गवर्नमेंट रूल। एवं मासिक वेतन किन्तु अपनादेर 8000 টাকা করে। नेक्स्ट पोस्ट ही होच्छे आपनादेर अटेंडेंट। एखाने एटा इंटरव्यू किन्तु आपनादेर 3 তারিখ होबे। एखाने मोट 3 वैकेंसी आछे यूआर कैटागरिते एकटी एससी कैटागरिते एकटी एबं एसटी कैटागरिते एकटी। एखानेओ किन्तु एसेंशियल क्वालिफिकेशन देखुन हायर सेकेंडरी पास एबं तार संगे देखुन हायर सेकेंडरी पास तो आछे एबं गुड कम्युनिकेशन लैंगुएज थाकते होबे एबं सेम डिस्ट्रिक्टेर मध्ये 5 কিলোমিটারের मध्ये बाड़ी होते होबे। देखो मार्क्स किन्तु अपने एकेडेमिक क्वालिफिकेशन माध्यमिक एवं हायर सेकेंडरी एवं इंटरव्यूर माध्यम किन्तु अपने सिलेक्शन होबे। बयस सीमा किन्तु एज पार गवर्नमेंट नॉर्म्स 20 থেকে 40 এর मध्य होते होबे। वेतन किन्तु देखो एखाने 5000 টাকা करे। नेक्स्ट पोस्ट होच्छे आपनादेर न्यूट्रिशनिस्ट। एखाने यूआर कैटेगरीते फिमेल कैंडिडेट एकटी लागबे। एबं देखो एखाने बीएससी अथवा एमएससी इन फूड न्यूट्रिशन अथवा इक्विवेलेंट कोर्स एवं तार संगे कम्प्यूटर नलेजो किन्तु थाकते होबे। टेक्निकल नलेज किन्तु एखाने बोले दिएछे देखो वार्किंग नलेज इन अपारेशनल कम्प्यूटर विथ अपारेशनल नलेज अथवा एमएस वार्ड एमएस एक्सेल एवं एमएस पावर पॉइंटर उपरे किन्तु आपनादेर ज्ञान थाकते होबे। एखाने सिलेक्शन प्रसिडियोरटा देखो एकेडेमिक क्वालिफिकेशन हायर सेकेंडरी ग्रेजुएशन एवं पोस्ट ग्रेजुएशन उपरे टोटल होच्छे 40 নম্বর एक्सपिरियन्सर उपरे 10 নম্বর एवं रिटेन मार्क्सर उपरे 100 নম্বর एर उपरे सिलेक्शन होबे। बयस सीमा किन्तु एज पार गवर्नमेंट नर्म्स 21 থেকে 40। मासिक वेतन किन्तु आपनादेर देखो एई क्षेत्रे 25000 টাকা करे। नेक्स्ट होच्छे आपनादेर मेडिकल सोशल वार्कार। एइखाने एई क्षेत्रे किन्तु यूआर कैटागरीते एकटी वैकेंसी आछे एबं देखुन बोले देवा आछे एनी ग्रेजुएट डिग्री बीए बा बीएससी बा बीकम जेकोनो रिकगनाइज्ड यूनिवार्सिटी थेके। एबं तार संगे किन्तु आपनादेर एमएस वार्ड एमएस एक्सेल एमएस पावर पॉइंटेर उपरे नलेज थाकते होबे। टोटाल मार्क्स देखो अपने 100 एर मध्य देखो माध्यमिके 20 हायर सेकेंडरी 25 ग्रेजुएशने 35 कम्प्यूटर टेस्टर उपरे 10 एवं इंटरव्यूए किन्तु 10। एवं बयस सीमा देखो 21 থেকে किन्तु अपने 40 বছর मध्य बयस होते हबे। मासिक वेतन किन्तु 18000 টাকা करे। नेक्स्ट पोस्ट होच्छे आपनादेर क्लिनिकल फिजियोलजिस्ट। एटार इंटरव्यू किन्तु आपनादेर 4 তারিখ होबे यूआर कैटागरीते एकटी। एबं देखुन एखाने एकेडेमिक क्वालिफिकेशन किन्तु देखुन हैविंग ए रिकगनाइज क्वालिफिकेशन इन क्लिनिकल साइकोलजी फ्रम एन इन्स्टिट्यूशन ठीक आछे।
এটা হতে হবে। এবং দেখুন টোটাল মার্কস কিন্তু আপনাদের 100, যার মধ্যে এডুকেশনাল কোয়ালিফিকেশানে আছে 70 নম্বর, অর্থাৎ গ্র্যাজুয়েশনে 30, পোস্ট গ্র্যাজুয়েশনে 30 এবং এমফিলে 10 নম্বর। ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের উপরে আপনাদের 5 নম্বর আছে যদি দু বছরের এক্সপিরিয়েন্স থাকে, এবং 2 বছরের বেশি এক্সপিরিয়েন্স থাকলে 10 নম্বর, 3 বছরের উপরে এক্সপিরিয়েন্স থাকলে কিন্তু 15 নম্বর। এবং দেখুন সাইকোলজিস্ট গ্র্যাজুয়েশনের উপরে দেখুন আপনাদের 30 নম্বর, গ্রস গ্র্যাজুয়েশনে 40, 2 বছরের এক্সপিরিয়েন্স থাকলে 5 নম্বর, মোর দেন 2 ইয়ার্স 10 নম্বর, এবং 3 বছর হলে 15 নম্বর। এবং দেখুন বয়সীমা কিন্তু বলে দেওয়া আছে 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এবং মাসিক বেতন কিন্তু এখানে ক্লিনিক্যাল সাইকোলজিস্টের জন্য 30,000 টাকা করে এবং সাইকোলজিস্টের জন্য 28,000 টাকা করে। তো এই ছিল টোটাল ভ্যাকেন্সি, ঠিক আছে। দেখুন বন্ধুরা এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট মিলে দেওয়া আছে, যেমন হচ্ছে দেখুন আপনাদের কিন্তু পার্মানেন্টলি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, তবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং দেখুন যেই সমস্ত বন্ধুরা কিন্তু গভর্নমেন্ট অর্গানাইজেশনে অলরেডি কাজ করছেন তাদের কিন্তু একটা NOC লাগবে এখানে কাজ করার জন্য। এবং দেখুন এখানে কিন্তু বলে দেওয়া আছে যে অ্যাগ্রিগেট মার্কস যদি সমান হয় সেই ক্ষেত্রে কিন্তু বয়স দেখা হবে, বয়সের উপরে ভিত্তি করে কিন্তু আপনাদের সিলেকশন হবে। এবং দেখুন ফর রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের জন্য কিন্তু দেখুন এখানে 1:10 রেশিওতে কিন্তু আপনাদের কল করা হবে, এখানে কিন্তু মেনশন করে দেওয়া আছে। বন্ধুরা আবেদন করার জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে দেখুন দিয়ে দেওয়া আছে, এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু আপনাদের এ4 সাইজে প্রিন্ট আউট বার করতে হবে এবং কিন্তু ফিল আপ করতে হবে। তো দেখুন এখানে কিন্তু সবার আগে বলে দেওয়া আছে যে এখানে কিন্তু আপনাদের একটি পাসপোর্ট সাইজ ফটো কিন্তু রিসেন্ট পোস্ট করতে হবে, মানে চিপকাতে হবে, পেস্ট করতে হবে। এবং নেক্সট হচ্ছে দেখুন এখানে আপনাদের মেনশন করতে হবে যে যেই পোস্টের জন্য আপনারা আবেদন করছেন সেই পোস্টের সিরিয়াল নাম্বার দিতে হবে, আপনার নাম ক্যাপিটাল লেটারে দিতে হবে, বাবার নাম বা হাজব্যান্ড নেম এখানে মেনশন করতে হবে। নেক্সট হচ্ছে আপনাদের 5 নম্বর পয়েন্টে হচ্ছে আপনাদের অ্যাড্রেস, অ্যাড্রেসটি মেনশন করে দেওয়ার পরে দেখুন ডেট অফ বার্থ এখানে মেনশন করবেন এবং আপনাদের বয়স কত দাঁড়াচ্ছে সেটাও এখানে মেনশন করবেন। তারপরে 8 নম্বর পয়েন্টে হচ্ছে সেক্স, মেল ফিমেল না আদার ক্যাটাগরি সেটা মেনশন করবেন। 9 নম্বর পয়েন্টে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত সেটা মেনশন করবেন। 10 নম্বর পয়েন্টে হচ্ছে আপনাদের ন্যাশনালিটি, 11 নম্বর পয়েন্টে ভোটার কার্ড বা আধার কার্ডের নাম্বার দেবেন, 12 নম্বর পয়েন্টে আপনাদের যদি ইমেল আইডি থেকে থাকে সেটা দেবেন, 13 নম্বর পয়েন্টে আপনাদের মোবাইল নাম্বার দেবেন, 14 নম্বর পয়েন্টে দেখুন আপনি জেনারেল ক্যাটাগরি না SC ক্যাটাগরি না ST ক্যাটাগরি না OBC A না OBC B বা আদার সেই ক্যাটাগরিটা মেনশন করে দেবেন এখানে। 15 নম্বর পয়েন্টে দেখুন প্রফেশনাল বা টেকনিক্যাল কম্পিউটার নলেজের উপর কিন্তু আপনাদের যা কোর্স করা আছে সেগুলি এখানে মেনশন করবেন। এবং 16 নম্বর পয়েন্টে দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশান আপনাদের মেনশন করতে হবে। 17 নম্বর পয়েন্টে আপনাদের যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে এই কাজের উপর সেটা মেনশন করবেন। এবং দেখুন 18 নম্বর পয়েন্টে দেখুন আপনাদের বলে দেওয়া আছে যে যে ডকুমেন্টসগুলি আপনাদের কিন্তু জেরক্স কপি অ্যাটাচ করতে হবে সেগুলো কিন্তু এখানে বলে দেওয়া আছে। দেখুন এজ প্রুফ, রেসিডেন্সিয়াল প্রুফ, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে, সেকেন্ডারি পাস অ্যালং উইথ মার্কশিট, হায়ার সেকেন্ডারি পাস, গ্র্যাজুয়েশন পাস, পোস্ট গ্র্যাজুয়েশনের মার্কশিট, মার্কশিট অফ কম্পিউটার নলেজ, জয়নিং লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স, আর যদিও কোনো সার্টিফিকেট থেকে থাকে সেটাও মেনশন করবেন। নেক্সট হচ্ছে দেখুন এখানে একটি ডিক্লারেশন ফর্ম দিয়ে দেওয়া আছে, এটা ভালো করে পড়ে নিয়ে এখানে সিগনেচার, এখানে ডেট দেবেন এবং এখানে যেই প্লেস থেকে আপনারা আবেদন করছেন সেটা কিন্তু এখানে মেনশন করে দেবেন। তো বন্ধুরা 3 তারিখ কিন্তু আপনাদের কিন্তু ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন হবে, 3 এবং 4, এটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। এবং অ্যাড্রেসও কিন্তু এখানে দেখুন এখানে মেনশন করে দেওয়া আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ডিপার্টমেন্ট অফ হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার, ডিস্ট্রিক্ট হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার সমিতি, বিষ্ণুপুর হেলথ ডিস্ট্রিক্ট অ্যাট বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট, বাঁকুড়া, 722122। ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, যদি আপনাদের কোনো রকম দরকার হয় আপনারা কল করেও জেনে নিতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিতে লাইক করে নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এবং যেই সমস্ত বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা পেয়ে যান সবার আগে। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।